হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বিকেল বা সন্ধ্যা এবং টিফিনের নাস্তায় এমন একটি ঝটপট মজাদার চিকেন রোল নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে 1.5 কাপের একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি, সাথে রেগুলার তেল দিয়ে আমরা একটু ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ময়দার ডোটা আমরা তৈরি করে নিয়েছি। এখানে খুব সময় নিয়ে এটা করতে হবে। এর উপরে তেল দিয়ে কিছু সময় রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। এদিকে পুরটা আমরা তৈরি করে নিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং মাংসের কিমাটা দিয়ে আমরা একটু জাস্ট ভেজে নিব। এখানে সামান্য পরিমাণ গাজর কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। তো এখানে হাফ চা চামচ করে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা অ্যাড করে আমরা এর সঙ্গে মিশিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ। ছোট টুকরো করে মাংসটা কেটে নিয়েছি। এটা একটু জাস্ট ভেজে আমরা নামিয়ে নেব, তাহলে রোলটা খেতে ভালো হবে। এভাবে রোল ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও খুবই টেস্টি হয়। বিকেল, সন্ধ্যা বা বাচ্চাদের টিফিনেও আপনারা এভাবে তৈরি করে দিতে পারেন। তো এখানে আমরা একটা রুটি বেলে নিয়েছি। এটা একটু হালকা তেল দিয়ে আমরা ভেজে নিব। বাচ্চাদের টিফিনে দিলে আপনারা চাইলে এখানে তেল বাদেও ঘি দিয়ে ভাজতে পারেন, আবার রুটির মধ্যেও পুরটা দিয়ে রোলটা তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি হবে। তো আমরা অল্প পরিমাণ তেল দিয়ে আমরা হালকা করে পরোটার মতো করে ভেজে নিব। তো এখানে উল্টিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু তেল দিয়ে আমরা এপাশ ওপাশ একটু ভেজে নিব। এভাবে আমরা কয়েকটা বানিয়ে নিব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমার পরোটাটা হয়ে গেছে সামান্য তেল দিয়ে। রোলের জন্য আমরা যে পুরটা এটা রেডি করে নিব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, আবার শুধু চিকেন কিমা দিয়েও করতে পারেন। তো আজকে আমি দুইটাই একসঙ্গে করব, তাহলে রোলটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে ভেজে রাখা কিমার সঙ্গে অ্যাড করছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং শসা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে একটা পরোটার মধ্যে কিমার পুরটা দিয়ে আমরা জাস্ট রোল করে নিব। রোল করে নিয়ে আপনারা ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে নিতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। তো আমি এখানে টুথপিক দিয়ে আজকে আপনাদের দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার একটা। এভাবে কয়েকটা বানিয়ে নিব। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তৈরি করে নিয়েছি, এটা আপনাদের কেটে দেখাচ্ছি। হেলদি একটি খাবার, বাচ্চারা সহ বড়রা খুবই পছন্দ করবে, আর অসাধারণ টেস্ট হয় এভাবে খেতে। তো এখানে কেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং টেস্ট হয়েছে অসাধারণ। অবশ্যই চিকেন অ্যান্ড ভেজিটেবলস রোলটি বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।